হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। আমার ব্রেকফাস্ট এখন ওভেনে। কতক্ষণ ধরে বসে আছি খাবো বলে, সে কিন্তু আসছেই না, এখনো হয়নি। এখন যদি নাও হয় তারপরেও আমি খেয়েই নিব, আমার কিছু করার নাই। ফাইনালি গরম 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 ব্রেকফাস্ট আমার রেডি, যদিও এটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট না, ঠিক আছে। আজকে কিন্তু ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। আর দেখো আমি একটা হচ্ছে ও ও, ও, একটু পাতলে লেগে গেছে। এই যে ভীষণ সুন্দর, প্রচুর চিজ, ক্যাপসিকাম, তারপরে নাগামরিচের যে আচারটা খাই সেটা, পেঁয়াজ, তারপরে হচ্ছে সস। আর এখানে হচ্ছে আমার প্রিয় গ্রিন টি। লেট করছি কেন বলো তো, তাহলে খাওয়া শুরু করি, চলো।